তো ভিউয়ার্স আমার পিছনে দেখতে পারতেছেন কাসকাতা দি স্প্রিৎজোতলো এটার নাম। অনেক মানুষের চেনে না, আগের জায়গায় আমি বারে থামছিলাম জিগানোর জন্য। তো এটা দেখেন আমার পিছনে দেখতেই পারতেছেন, অনেক সুন্দর একটা ভিউ। তো ইটালি তো ভালো ভালো জায়গা আছে, আপনারা চাইলে ঘুরতে পারেন, ঘোরার মতন জায়গা আছে। সুইজারল্যান্ডের থেকে এখানেও আপনারা আসতে পারেন। সুইজারল্যান্ড যাওয়াটা ব্যর্থ।